हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल। आज के देखो हमरा बायोलॉजी जे चैप्टरटा कंटिन्यूएशन करছিলাম সেটা হচ্ছে বডি ফ্লুইড এন্ড সার্কুলেশন। তো সেখানটার আমি পরের পার্টটা পড়াবো, যেটা আগের দিন পড়েছিলাম সেটা হচ্ছে হার্টটাকে আমরা শুরু করেছিলাম, ঠিক আছে। হিউম্যান সার্কুলেটরি সিস্টেম যেটা তোমাদের এই আগের পাতাতে আছে 283 NCERT এর এই যে হিউম্যান সার্কুলেটরি সিস্টেম, তো সেইখানটা আমি শুরু করেছিলাম আজকে। সরি, तो ये अब्दि हमारे गे। हाँ, इन बैकवर्ड फ्लो अब्दि। तो आज केखान शुरू करब द एंटायर हार्ट थे। एर आगे जो टपिकगल आज परपर क्योंकि टपिक वाइज भिडियो आज तुम्हारा जरा नतून हमार चने ता अवश्य क्योंकि आगेगुलो तुम्हारा देखे नियो। आशा करी तुम्हारे सुविधा हो पर पार्ट बुझते, ठीक है। जदि सब कटा आगे भिडियो ना देखे थको अंत भिडियो आज के हे एर आगे जो भिडियो अर्थात हार्टर जो भिडियो मैं जो तुम्हारे प्लेलिस्ट बॉडी फ्लुइड सार्कुलेशन जो प्लेलिस्ट पा तुम्हारा आई बटने पे जाथबा चैने गए पे पो से देखा एकदम लास्टर जो भिडियो आज हार्ट बोले तो वोटा क्योंकि अवश्य पढ़े ने तुम्हारे ये पढ़ते सुविधा है, ठीक है। तुम्हारा आई बटने देखे नियो, हमें प्लेलिस्ट वे दिए देव, ठीक है। तो आज के चलो एखान शुरू कर तर आगे हमें तुम्हारा तीनटे कोश्चन बोले दीची, तुम्हारा तार आंसर देवार चेष्टा कर कमेंटे, ठीक है। आगे दिन पढ़ानो थे बोलछी। फर्स्ट कोश्चन होच्छे जानी कि हार्टटा होच्छे एक प्रोटेक्टेड थाके एक डबल लेयर्ड मेम्ब्रेनस सैक दिए, ठीक है। तो से ही सैकटार नाम, ठीक है, जो प्रोटेक्शन कवर थे मेम्ब्रेनस डबल लेयर मेम्ब्रेनस सैक, तो सेटार एक नाम आछे पार्टिकुलर एवं तुम्हारे एनसीईआरटी बोई तो आछे, तो सेटार नाम, ठीक है। सेकेंड कोश्चन जे राइट एट्रियम और राइट वेंट्रिकल माझे एक वाल्व थाके, ठीक है, से वाल्व टा की रकम अर्थात बाइकस्पिड ना ट्राइकस्पिड, ठीक है। राइट एट्रियम और राइट वेंट्रिकल मध्य की वाल्व थाके बाइकस्पिड ना ट्राइकस्पिड हो गेलो सेकेंड कोश्चन। और थर्ड कोश्चन होच्छे कि आमादेर जे राइट वेंट्रिकल सेखान थेके ब्लाड टा कोन आर्टारीते पाम्प हय अर्थात पालमोनारी आर्टारी ना एओर्टा, ठीक है। पालमोनारी आर्टारीते जाए ना एओर्टाते जाए राइट वेंट्रिकल थेके ब्लाड टा। एई तीनटे कोश्चेनेर आंसर किन्तु तोमरा जे देवार चेष्टा करबे कमेंट बक्से लिखे देबे, आमी देखे नेब, ठीक है। तो चलो आज के देरी ना करे एखान थेके शुरू करी। कि बोलते देखो द एंटायर हार्ट इज मेड अफ कार्डियक मासल्स। तो कि बोलते माने होच्छे पूरा हार्टटाई किन्तु आमादेर एकटा मासल्स दिए तैरी, आमरा जानी एटा एकटा मस्कुलर स्ट्रक्चर, तो सेटा होच्छे किन्तु सेई मासल्सटा एकटा स्पेसिफिकली नाम आछे सेटा होच्छे कार्डियक मासल्स। मासल्स जानी आमरा तीन रकमेर हय, स्केलेटल मासल्स, स्मूथ मासल और कार्डियक मासल। तो ये हार्ट किन्तु सेई कार्डियक मासल दिए तैरी। The walls of the ventricle are much thicker than that the atria. ठीक है, मैं एट्रिया थेके वेंट्रिकल वॉल्स किन्तु थिक है। एबारे किन थिक है आमरा जानी किन्तु थिक केन है, थिक जदि केन है सेटा आमरा जेने नि ताहले किन्तु आमादेर मने रखते सुविधा हबे। देखो एट्रिया थेके आमरा कि जानी जे ओपरे दुटो एट्रिया आछे राइट एट्रिया लेफ्ट एट्रिया, सेखान थेके ब्लाड कोथाय आसे पाम्प हये राइट वेंट्रिकल और लेफ्ट वेंट्रिकल, ঠিক আছে। এবারে এই রাইট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা কোথায় যায়, গোটা বডিতে যায়। আর এই গোটা বডিতে বলছি রাইট ভেন্ট্রিকল থেকে হচ্ছে তোমার পালমোনারি আর্টারি দিয়ে হচ্ছে লাংসে যায়, আর লেফট ভেন্ট্রিকল থেকে কোথায় যায়, গোটা বডিতে সাপ্লাই হয়, ঠিক আছে। তো এবারে দেখো অ্যাট্রিয়া থেকে ভেন্ট্রিকলে আসছে পাম্প হয়ে, আর ভেন্ট্রিকল থেকে কিন্তু অনেকটা দূরের জায়গায় যাচ্ছে, এক হচ্ছে লাংসে যাচ্ছে একটা জায়গা আর একটা জায়গা পুরো বডিতে সার্কুলেট হচ্ছে। সেই জন্য অ্যাট্রিয়াকে যত না বেশি প্রেসার দিতে হয় অ্যাট্রিয়া থেকে ব্লাডটাকে ভেন্ট্রিকলে পাঠাতে, ভেন্ট্রিকলকে কিন্তু তার থেকে অনেক বেশি প্রেসার দিতে হয়, তবেই তো ভেন্ট্রিকল থেকে অনেকটা দূর অবধি ব্লাডটা যাবে। যদি আমি বেশি প্রেসার দিয়ে সেটাকে পুশ করি ব্লাডটাকে, তাহলে কিন্তু তখন সেটা অনেকটা দূর অবধি চলে যাবে। হ্যাঁ, কিন্তু অ্যাট্রিয়া থেকে বেশি জোরে ওটা পুশ করতে হয় না, কারণ অ্যাট্রিয়া আর ভেন্ট্রিকল পরপরই আছে। সেই জন্য কিন্তু অ্যাট্রিয়ার ওয়ালটা থিন আর ভেন্ট্রিকলের ওয়ালটা ওই জন্য কিন্তু ঠিক, কারণ সেখানে হচ্ছে স্ট্রং হওয়ার দরকার, সেই হচ্ছে বেশি জোরে তাকে কন্ট্র্যাকশন করতে হবে। তো মাসলটা যখন ঠিক হবে তখনই সে বেশি জোরে কন্ট্র্যাকশন করতে পারবে, এই কারণেই কিন্তু ভেন্ট্রিকলের ওয়ালটা হচ্ছে মাচ থিকার দ্যান দ্যাট দ্য আট্রিয়া। এটা কিন্তু তোমাদের কোশ্চেন আসে, ঠিক আছে। এরপরে দেখো কি বলছে, এ স্পেশালাইজড কার্ডিয়াক মাসকুলেচার কল্ড দ্য নোডাল টিস্যু is also distributed in the heart.
অর্থাৎ কি বলছে, আমাদের কার্ডিয়াক মাসেলস তো আছে, এই কার্ডিয়াক মাসেলস ছাড়াও কিছু কিছু জায়গায় মাসেলসটা মানে স্পেশালাইজড হয়ে গেছে, মানে একটা কাজের জন্য তারা স্পেশালাইজড, ঠিক আছে, সেইগুলোকে আমরা বলছি নোডাল টিস্যু। তো সেই নোডাল টিস্যুও কিন্তু হার্টের মধ্যে আছে। এ প্যাচ অফ দিস টিস্যু ইজ প্রেজেন্ট ইন দ্য রাইট আপার কর্নার অফ দ্য রাইট এট্রিয়াম কল্ড দ্য সাইনো এট্রিয়াল নোড। অর্থাৎ আমরা কি জানি, আমরা যদি হার্টটাকে আঁকি, একটা সিম্পলি ডায়াগ্রাম করি, এরকম আঁকি, একটা সিম্পলি ডায়াগ্রাম করলাম, এখানে আছে আমাদের কি ইন্টার অ্যাট্রিয়াল সেপ্টাম, এখানে আছে আমাদের ইন্টার ভেন্ট্রিকুলার সেপ্টাম, ওকে, এখানে হচ্ছে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টাম আছে, ওগুলো অত আমি আঁকছি না। তো এখানে কি বলছে দেখো, দ্য এন্টায়ার হার্ট কি বলছে, এ প্যাচ অফ দিস টিস্যু ইজ প্রেজেন্ট ইন দ্য রাইট আপার কর্নার অফ দ্য রাইট এট্রিয়াম। তাহলে এইটার মধ্যে কোনটা রাইট এট্রিয়াম, এইটা রাইট এট্রিয়াম, এটা হচ্ছে লেফট এট্রিয়াম। তো এই যে স্পেশালাইজ যে নোডাল টিস্যু যেটাকে আমরা বলছি, সেই রকমই একটা নোডাল টিস্যু বলছে এই রাইট অ্যাট্রিয়ামের রাইট আপার কর্নারে আছে, অর্থাৎ রাইট অ্যাট্রিয়ামে আপার রাইট কর্নার, অর্থাৎ রাইট আপার কর্নার মানে এই জায়গাটায় ওরম একটা কিন্তু টিস্যু আছে, ঠিক আছে, নোডাল টিস্যু আছে। তো সেটাকে আমরা কি বলছি, কল্ড দ্য সাইনো অ্যাট্রিয়াল নোড। তো এটার নামটা তাহলে কি জানলাম, সাইনো অ্যাট্রিয়াল নোড। Another mass of this tissue is seen in the lower left corner of the right atrium, close to the atrioventricular septum. তো আর একটা মাস কোথায় বলছে, সেটা হচ্ছে লোয়ার লেফট কর্নার, তাহলে রাইট অ্যাট্রিয়ামে লোয়ার লেফট কর্নার মানে এই জায়গাটায় করে হবে, ঠিক আছে। তো এই জায়গাটাতে আর একটা আছে এবং ক্লোজ টু দ্য কি বলছে, অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টাম, এই যে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টাম, তো এইটারই ক্লোজে দেখো, এখানে হচ্ছে আর একটা ওরকম আছে, তার নাম কি বলছে, সেটার নাম হচ্ছে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড, অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড। এর নামটা থেকে বোঝা যাচ্ছে যে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টামের কাছাকাছি আছে। তাহলে তোমাদের কি কোশ্চেন আসবে, তোমাদের এরকম কোশ্চেন আসতে পারে যে সাইনো অ্যাট্রিয়াল নোডটা কোথায় আছে, তখন তোমাদের মনে রাখতে হবে রাইট অ্যাট্রিয়ামে রাইট আপার কর্নারে আছে, ঠিক আছে, রাইট আপার কর্নার। আর অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোডটা কোথায় আছে, লোয়ার লেফট কর্নার, এই যে এখানে আছে লোয়ার লেফট কর্নার, এই দুটো জিনিসই তোমাদের মনে রাখতে হবে যে সাইনো অ্যাট্রিয়াল নোড আছে রাইট আপার কর্নারে, আর অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড আছে লোয়ার লেফট কর্নারে, ঠিক আছে। এ বান্ডেল অফ নোডাল ফাইবার্স, অ্যাট্রিও ভেন্ট্রিকুলার বান্ডেল কন্টিনিউস ফ্রম দ্য এভি নোড which passes through the atrioventricular septa to emerge on the top of the interventricular septa. তাহলে এটা অনেক বড় লাগে, তো এটা বোঝার আগে আমাদের কি বুঝতে হবে দেখো, এই যে তোমাদের এই লেভেলে এটাকে অতটা মানে গুরুত্ব দেয়নি, কিন্তু এনসিইআরটিতে কিন্তু একটা জায়গা ওটা আছে, তো সেটার জন্য আমি বলছি আগে থেকে। এখানে দেখো বলবে যে এখান থেকে আমাদের কিছু মাসকুলেচার কিন্তু এরমভাবে আসে, এরকম ফাইবার আছে, এগুলো দিয়ে কি হয় বলতো, হার্ট বিট, এখানে এসএ নোড কি করে, এসএ নোডের ফাংশনটা একটু বলি, এসএ নোড কি করে, একটা বিট তৈরি করে। এবারে এ একটা বিট তৈরি করলে এই বিটটা তখন এই জায়গাগুলো দিয়ে কোথায় আসে, এভি নোডে আসে। এবার যখন এভি নোডে এলো, এবার পুরো বিটটা যে তৈরি হলো সেটা তো পুরো হার্টটাতে দিয়ে দিতে হবে, নাহলে কি হবে, নাহলে তো শুধু অ্যাট্রিয়াম কন্ট্রাকশন হবে, ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন হবে না। তো সেই জন্যই কিন্তু এই ফাইবারগুলো আছে, সেইরকম সেইরকম পজিশনে আছে যাতে গোটা হার্টে চলে যায়। আর এবারে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে দেখো, এই যে রাইট অ্যাট্রিয়ামে এই যে ভাগটা অ্যাট্রিও ভেন্ট্রিকুলার যে সেপ্টামটা আছে, এখানে যে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টাম আছে, এটা কিন্তু এক লেভেলে নয়, তোমাদের এই লেভেলে অর্থাৎ নিটের লেভেলে কিন্তু এটা বোঝানো হয়নি, একই লেভেলে ধরা হয়, কিন্তু পরবর্তীকালে আছে যে এটা কিন্তু এক লেভেলে নেই। এমবিবিএস যখন পড়বে তখন কার্ডিওভাস্কুলার সিস্টেম আছে, সেখানে বলা আছে যে এটা কিন্তু এক লেভেলে নয়, এইটা একটু উঁচুতে আছে। তো সেই জন্য কি হয়, এখানে একটা এরকম এরকম একটা জায়গা থাকে যেটা এই রাইট অ্যাট্রিয়াম আর লেফট ভেন্ট্রিকালের মধ্যে একটা সেপ্টাম তৈরি করে,
মানে বুঝতে পারা যাচ্ছে যে এখানে মনে করো একটা সেপ্টাম আছে, যেটা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম আর লেফট ভেন্ট্রিকলের মধ্যে সেপ্টাম, আর এখানে একটা সেপ্টাম আছে যেটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম আর রাইট ভেন্ট্রিকলের মধ্যে সেপ্টাম। তাহলে মাঝেরটাতেও তো জুড়তে হবে, তো সেইটা হচ্ছে কি রাইট অ্যাট্রিয়াম আর লেফট ভেন্ট্রিকলকে ভাগ করেছে, তো সেই জন্য এটাকেও বলা হয় অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টাম। ওকে, তো এবার কি বলছে, এবারে দেখি এখানে, এ বান্ডেল অফ নোডাল ফাইবার অ্যাট্রিও ভেন্ট্রিকুলার বান্ডিল কন্টিনিউস ফ্রম দ্য এভি নোড, অর্থাৎ এই যে এভি নোডটা ছিল এখান থেকে একটা বান্ডেলস অফ ফাইবার আমাদের অ্যারাইজ করলো, ঠিক আছে, উইচ পাসেস থ্রু দ্য অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টাম। এই যে এটা জানলাম আমরা যে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টাম, যেটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম আর লেফট ভেন্ট্রিকলকে সেপ্টাম করছে, সেইটাকে ক্রস করলো, ঠিক আছে, এটাকে ক্রস করলো, ক্রস করে কি করলো, থ্রু দ্য অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টাম টু ইমার্জ অন দ্য টপ অফ দ্য ইন্টার ভেন্ট্রিকুলার সেপ্টাম, এটাকে ক্রস করে এই যে ইন্টার ভেন্ট্রিকুলার যে সেপ্টাম ছিল সেইটার টপে এটা ইমার্জ করলো, অর্থাৎ এসে পৌঁছালো, ঠিক আছে, অ্যান্ড ইমিডিয়েটলি ডিভাইডস ইন্টু এ রাইট অ্যান্ড লেফট বান্ডিল, এবং কি হলো এখান থেকে দুটো ভাগ হয়ে গেল, একটা হচ্ছে রাইট বান্ডিল একটা হচ্ছে লেফট বান্ডিল। এবারে এই ভাগটা কি করলো, এরম ভাবে যেতে থাকলো, এই যে যাওয়ার পথে কিন্তু এরা নিউমেরাস স্ট্রাকচার দিচ্ছে, সেই স্ট্রাকচারগুলোকে আমরা বলবো পারকিনস ফাইবার, দেখো পরে দিচ্ছে, ডিভাইডস ইন্টু এ রাইট অ্যান্ড লেফট বান্ডিল, দিস ব্রাঞ্চেস গিভ রাইজ টু এ মাইনুট ফাইবার থ্রু আউট দ্য ভেন্ট্রিকুলার মাসকুলেচার অফ দ্য রেসপেক্টিভ সাইডস অ্যান্ড আর কল্ড পারকিনস ফাইবার, অর্থাৎ এই যে দুটো, একটা হচ্ছে রাইট বান্ডেল আর একটা হচ্ছে লেফট বান্ডেল তৈরি হলো, এটা কি হলো, এটা হচ্ছে যে যে রেসপেক্টিভ সাইডে মাইনুট হচ্ছে ফাইবার তৈরি করলো, এই যে এগুলো তৈরি হলো এগুলোকে আমরা বলছি পারকিনস ফাইবার, পারকিনস ফাইবার, বোঝা গেল। তাহলে তাহলে আমাদের কি তৈরি হয়েছিল, ফার্স্টে হচ্ছে এসএ নোড ছিল, সেখান থেকে ফাইবার কানেক্ট হয়ে এই এভি নোড হলো, এভি নোড থেকে আমাদের কি তৈরি হলো, এই যে পড়লাম আমরা এভি বান্ডেল তৈরি হলো। তাহলে আমরা যদি এগুলোকে মেন মেন এসএ নোড, তারপর হচ্ছে এভি নোড, এভি নোড থেকে এভি বান্ডেল তৈরি হলো, এভি বান্ডেল কি করলো অ্যাট্রিও ভেন্ট্রিকুলার সেপ্টামটাকে ক্রস করে ইন্টার ভেন্ট্রিকুলার সেপ্টামে টপ লেভেলে এসে উপস্থিত হলো, এখানে এসে কি করলো, এটা দুটো ভাগে ভাগ হয়ে গেল, রাইট অ্যান্ড লেফট বান্ডিল, এই রাইট অ্যান্ড লেফট বান্ডিল নিজের নিজের সাইডে গিয়ে মাইনুট ফাইবারস তৈরি করলো, যেগুলোকে আমরা বলবো পারকিনস ফাইবার, পারকিনস ফাইবার। তাহলে আমাদের মনে রাখার কি কি হলো, দেখো আমি আমার যখন প্রিপারেশন করেছিলাম তখন এইভাবে লিখে রেখেছিলাম সাইনোট্রিয়াল নোড, এভি নোড, এভি বান্ডিল, সেখান থেকে রাইট অ্যান্ড লেফট বান্ডিল আর পারকিনস ফাইবার। এবার পরে আমরা জানবো এই রাইট অ্যান্ড লেফট বান্ডিল আর পারকিনস ফাইবারকে একসাথে বলা হয় বান্ডেল অফ হিজ, দেখো পরের লাইনটাতেই আমার মনে হয় আছে, দিস ফাইবার্স অ্যালং উইথ রাইট অ্যান্ড লেফট বান্ডেল আর নোন অ্যাজ বান্ডেল অফ হিজ, দিস ফাইবার বলতে পারকিনস ফাইবার। তাহলে এই যে মাইনুট স্ট্রাকচারগুলো হলো এই পারকিনস ফাইবার আর রাইট অ্যান্ড লেফট বান্ডিল, এই সবটাকে নিয়ে আমরা বলছি কিন্তু বান্ডেল অফ হিজ, ঠিক আছে, বান্ডেল অফ হিজ। তো তোমরা এইটখানটা মনে রাখবে যে পরপর কি আসছে, সাইনোট্রিয়াল নোড ছিল, এই যে আমরা দেখলাম সাইনোট্রিয়াল নোড, তারপর কি অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড, তারপর হচ্ছে এভি বান্ডেল, তারপর হচ্ছে রাইট অ্যান্ড লেফট বান্ডেল আর পারকিনস ফাইবার, আর রাইট অ্যান্ড লেফট বান্ডেলকে একসাথে বলা হয় বান্ডেল অফ হিজ। ওকে, বোঝা গেল, এরপরে চল, দ্য নোডাল মাসকুলেচার হ্যাজ দ্য এবিলিটি টু জেনারেট অ্যাকশন পোটেনশিয়াল উইদাউট এনি এক্সটার্নাল স্টিমুলি। এবার বলছে এই যে নোডাল এগুলো আছে এগুলোর ফাংশনটা কি, এগুলোর ফাংশন হলো এরা কি করে একটা উইদাউট এক্সটার্নাল স্টিমুলি, কোনো এক্সটার্নাল স্টিমুলির দরকার হয় না, এরা নিজেরাই কিন্তু একটা অ্যাকশন পোটেনশিয়াল তৈরি করতে পারে, এবং এই অ্যাকশন পোটেনশিয়ালটা যখন এসএ নোডে তৈরি হলো তখন এটা কিন্তু এই ফাইবারসগুলোর মাধ্যমে পুরো হার্টে চলে যায় এবং একটা বিট তৈরি করে, যে লাপ ডাপ শোনা যায় যে বিট হয় সেটা কিন্তু এখান থেকে হয়, উইদাউট এনি এক্সটার্নাল, যেহেতু কোনো এক্সটার্নাল স্টিমুলি ছাড়াই নিজে থেকে ওটা একটা বিট তৈরি করছে, হার্ট একটা বিট তৈরি করতে সক্ষম হচ্ছে, তাই এটাকে বলা হবে অটো এক্সাইটেবল,
অটো মানে নিজে থেকে এক্সাইট হচ্ছে, কাউকে এক্সাইট করার দরকার পড়ছে না, এই যে উইদাউট এনি এক্সটার্নাল স্টিমুলি এবিলিটি টু জেনারেট অ্যাকশন পোটেনশিয়াল, অর্থাৎ কোনো রকম এক্সটার্নাল স্টিমুলি ছাড়াই কিন্তু এরা একটা অ্যাকশন পোটেনশিয়াল জেনারেট করতে পারছে, তাই এদেরকে বলা হয় অটো এক্সাইটেবল, অর্থাৎ নিজে থেকেই এক্সাইটেবল হতে পারছে, এক্সাইট হতে পারছে। হাউ এভার, তো এখানটা কিন্তু মনে রাখতে হবে যে হার্ট হচ্ছে একটা অটো এক্সাইটেবল অর্গান, কেন, যে কোনো এক্সটার্নাল স্টিমুলি ছাড়াই এটা নিজের অ্যাকশন পোটেনশিয়াল জেনারেট করতে পারে, বোঝা গেল। এরপরে চল, হাউ এভার দ্য নাম্বার অফ অ্যাকশন পোটেনশিয়াল দ্যাট কুড বি জেনারেটেড ইন এ মিনিট ভ্যারি অ্যাট ডিফারেন্ট পার্টস অফ দ্য নোডাল সিস্টেম, অর্থাৎ কি এই যে নোডাল সিস্টেম আমরা ডিফারেন্ট পার্টস বললাম, এসএ নোড, এভি নোড, এভি বান্ডেল, রাইট অ্যান্ড লেফট বান্ডেল আর কি পারকিনসি ফাইবার, তো এই যেগুলো সব কটাই কিন্তু অটো এক্সাইটেবল, অর্থাৎ সব কটাই কিন্তু একটা অ্যাকশন পোটেনশিয়াল তৈরি করতে পারে, কিন্তু সব কটার মিনিটে কতগুলো করে অ্যাকশন পোটেনশিয়াল তৈরি করবে সেটা কিন্তু সব কটার ক্ষেত্রে এক নয়, মনে করো এটা পাঁচটা তৈরি করলো বলে এটাও কি পাঁচটা তৈরি করতে হবে, এরকম নয়, হয়তো এটা পাঁচটা, এটা দুটো, এটা তিনটে, এরকম মানে আলাদা আলাদা করে, ঠিক আছে। এবার কে কত কোনটা কতটা করে সেটা আমরা পরে দেখবো, তোমাদের এই লেভেলে খালি আছে এসএ নোড কটা বিট তৈরি করে, তো সেটাই খালি মনে রাখবে, অন্যগুলো মনে রাখার দরকার নেই, অন্যগুলো একটু কম করে, এসএ নোড হচ্ছে সব থেকে বেশি বিট তৈরি করে। দেখো দ্য এসএ নোড ক্যান জেনারেট দ্য ম্যাক্সিমাম নাম্বার অফ অ্যাকশন পোটেনশিয়াল, অর্থাৎ তোমাদের জিজ্ঞেস করতে পারে যে ম্যাক্সিমাম নাম্বার অফ অ্যাকশন পোটেনশিয়াল কোন নোডটা তৈরি করে, ঠিক আছে, বা নোডাল সিস্টেমের কোন পার্টসটা তৈরি করে, তখন তোমাদের বলতে হবে এসএ নোড, এবং সেটা কত করে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে 70 থেকে 75 পার মিনিট তৈরি করে এসএ নোড অ্যাকশন পোটেনশিয়াল, তাহলে এসএ নোড এক মিনিটে 70 থেকে 75 অ্যাকশন পোটেনশিয়াল নিজে থেকে তৈরি করতে পারে, আর বাকিগুলো তোমাদের জানার দরকার নেই, বাকিগুলো কিন্তু এটার থেকে কম, যদি কোনো কারণে এটা ফেল করে দেয় তখন বাকিগুলো কিন্তু হার্টটাকে চালিয়ে যায় কিছুক্ষণের জন্য। তারপর কি দেখো, অ্যান্ড ইজ রেসপন্সিবল ফর ইনিশিয়েটিং অ্যান্ড মেনটেনিং দ্য রিদমিক কন্ট্রাক্টাইল অ্যাক্টিভিটি অফ দ্য হার্ট, অর্থাৎ ওই যে অ্যাকশন পোটেনশিয়াল তৈরি করছে তার জন্যই কিন্তু হার্টটা কন্ট্র্যাকশন করছে, ঠিক আছে, এখানে অ্যাকশন পোটেনশিয়াল তৈরি হয়ে এখানে যখন আসে তখন কিন্তু অ্যাট্রিয়া কন্ট্র্যাক্ট করে, আবার এখান থেকে যখন অ্যাকশন পোটেনশিয়ালটা এখানে যায় ভেন্ট্রিকল তখন কন্ট্র্যাক্ট করে, অর্থাৎ ব্লাডটা এখান থেকে এখানে এলো, এখান থেকে এখানে এলো, এইভাবেই চলতে থাকে, তো তাহলে এই যে বলছে ইজ রেসপন্সিবল, অর্থাৎ এই যে অ্যাকশন পোটেনশিয়ালটা তৈরি করছে এটা রেসপন্সিবল ফর ইনিশিয়েটিং অ্যান্ড মেনটেনিং দ্য রিদমিক কন্ট্র্যাক্টাইল অ্যাক্টিভিটি অফ দ্য হার্ট, অর্থাৎ ইনিশিয়েটও করতে পারছে আবার ওটা মেনটেন করছে কন্ট্র্যাক্টাইল অ্যাক্টিভিটি অফ দ্য হার্ট, ইনিশিয়েট তো এরাই করছে, এসএ নোডই তো ইনিশিয়েট করছে, আবার দেখো মেনটেনও করছে কি কন্ট্র্যাক্টাইল অ্যাক্টিভিটি যে হার্টের সেটাকেও কিন্তু মেনটেন করছে, দেয়ারফোর ইট ইজ কল্ড দ্য পেসমেকার, অর্থাৎ এই এসএ নোডকে আমরা পেসমেকার বলতে পারি, এটাও কিন্তু তোমাদের কোশ্চেন আসে যে পেসমেকার কাকে বলা হয়, সেটা হচ্ছে এসএ নোড, পেসমেকার কথার কেন বলা হয় সেটা হচ্ছে পেসমেকার, এই কথাটাই মানে হচ্ছে পেস মানে হচ্ছে প্রথম আর মেকার মানে হচ্ছে শুরু করা, মানে প্রথম যে তৈরি করছে তাকে বলা হয় পেসমেকার, অর্থাৎ এখানে দেখো এই পুরো নোডাল সিস্টেমটাই যদি একটা নর্মাল হার্টের ক্ষেত্রে ধরা হয় তাহলে হচ্ছে এসএ নোড কিন্তু প্রথম বিটটা শুরু করছে, প্রথম অ্যাকশন পোটেনশিয়াল পাঠাচ্ছে, তাই আমরা এসএ নোডটাকে বলবো পেসমেকার। আওয়ার হার্ট নর্মালি বিট 70 to 75 টাইমস ইন এ মিনিট, যদি নর্মাল হার্ট থাকে তাহলে তো এসএ নোডই তৈরি করবে, আর এসএ নোড তো 70 থেকে 75 মিনিট তৈরি পার মিনিট তৈরি করে, তাই নর্মাল বিটও দেখো 70 থেকে 75 টাইমস, বোঝা গেল, মানে এই যে অ্যাকশন পোটেনশিয়ালটা তৈরি করছে ওটাই কিন্তু হার্টের বিট হচ্ছে, অ্যাভারেজকে 72 বিটস পার মিনিট, অ্যাভারেজটাও মনে রাখবে একটা রেঞ্জ হচ্ছে 70 থেকে 75 আর অ্যাভারেজ হচ্ছে 72 বিটস পার মিনিট, তাহলে আমার মনে হয় যে আমি কিছু তোমাদের বোঝাতে পারলাম, যে মেন যেগুলো তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে এই যে পাথ, এটা ফার্স্টে হচ্ছে এসএ নোড যেটা আমি তোমাদের এখানে দেখালাম, আমি লিখে রেখেছিলাম এসএ নোড, এভি নোড, এভি বান্ডেল, রাইট লেফট বান্ডেল, পারকিনসি ফাইবার, এই দুটোকে মিলে একসাথে বান্ডেল অফ ইজ বলে, ঠিক আছে, আর হচ্ছে আমাদের এসএ নোডটা কোথায় আছে সেটা হচ্ছে রাইট আপার কর্নার অফ দ্য রাইট অ্যাট্রিয়াম, আর এভি নোডটা কোথায় আছে তোমার লেফট লোয়ার লেফট কর্নার অফ দ্য রাইট অ্যাট্রিয়াম ক্লোজ টু দ্য অ্যাট্রিওভেন্ট্রিকুলার সেপ্টাম, হয়ে গেল,
এবারে কি আর আরেকটা কি যে হার্ট হচ্ছে অটো এক্সাইটেবল। কেন অটো এক্সাইটেবল? যে কোনো এক্সটার্নাল স্টিমুলি ছাড়াই ওটা একটা জেনারেট করতে পারছে অ্যাকশন পোটেনশিয়াল, নিজে থেকে জেনারেট করতে পারছে। এবারে কি প্রত্যেকটা কিন্তু এই যে নোডাল পার্টসগুলো আছে সিস্টেমে, সেগুলো প্রত্যেকটার কিন্তু অ্যাকশন পোটেনশিয়াল পার মিনিটে তৈরি করার সংখ্যাটা কিন্তু আলাদা আলাদা। আমাদের এই লেভেলে শুধুমাত্র এসএ নোডটা জানতে হবে। এসএ নোডের হচ্ছে 70 থেকে 75 অ্যাকশন পোটেনশিয়াল বা বিটস বলতে পারি, যেটা পরে বিটস হচ্ছে, পার মিনিট তৈরি করে। এই অ্যাকশন পোটেনশিয়াল যেহেতু পরে বিটস হচ্ছে, তাই নর্মাল হার্টের ক্ষেত্রে বিট কিন্তু 70 থেকে 75 পার মিনিট, আর অ্যাভারেজে কি 72। যেহেতু এসএ নোড প্রথম হচ্ছে আমাদের হার্টবিটটা তৈরি করছে বা অ্যাকশন পোটেনশিয়ালটা তৈরি করছে, তাই এসএ নোডকে আমরা বলছি পেস মেকার। এই জায়গাগুলো কিন্তু খুব মনে রাখবে। ফার্স্টে এটা বললাম যে ভেন্ট্রিকলের ওয়ালস কিন্তু অ্যাট্রিয়াল থেকে থিকার হয়। ওকে, তাহলে আজকে এই অবধি থাকুক। দেখো তোমাদের এখানে যে আগের পাতায় যে পিকচারটা আছে, এখানে এখানেও কিন্তু আছে। দেখো এসএ নোড, এভি নোড, বান্ডেল অফ হিস, তারপর হচ্ছে এগুলো এখানে, এই ছবিটা অতটা ভালো নেই। এখানে পারকিনজি ফাইবার আছে, রাইট, এটা দেখো বান্ডেল অফ হিসটা দেখো, রাইট অ্যান্ড লেফট বান্ডেলে ভেঙে গেছে। এই ছবিটাও তোমরা মনে রাখবে, কারণ তোমাদের যদি ছবি দিয়ে কোশ্চেন আসে এই ছবি কিন্তু আসবে, এনসিআরটি ছবি তুলেই দেবে। তো এখানটা একবার দেখে নেবে যে এটা এসএ নোড, এটা এভি নোড, আর এখানে বলছে বান্ডেল অফ। ওকে, তাহলে আজকে এই অবধি থাকো। এই অবধি থাকলেও পরের দিন আমরা পড়বো কার্ডিয়াক সাইকেল। তোমরা নিজেরাও কিন্তু এই যে নোটটা আমি করেছিলাম এটা কিন্তু নিজেরা লিখে নেবে, তাহলে পরীক্ষার সময় বুঝতে তোমাদের সুবিধা হবে। ওকে, থ্যাংক ইউ, বাই।